नमस्कार बंधुरा आज आबार चले एलाम एक नतून भिडियो निये। आज के आमरा बानाबो कागजेर मतो नरम पातला रुटी और साथे थाकबे चिकेन कषा। आशा करी आपनादेर भिडियोटा खूब भालो लेगे थाकबे। तो पुरो भिडियोटा कोथाओ स्किप ना करे देखार जोन्नो अनुरोध रइलो। तो चलुन भिडियोटा शुरू करी। कागजेर मतो नरम रुटी करार जोन्नो आमि एखाने निये निয়েছি रुल मयदा। এই रुल मयदाटा दिये रुटिटा बानाबो। एखाने एबार दिये दिচ্ছি নুন, নুনটা ময়দাটার সাথে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি এটা দুধ দিয়ে মেখে নেব। এখানে আমি দুধ নিয়ে নিয়েছি, অল্প অল্প দুধ দিয়ে মেখে নেব। রুটির আটা যেমন করে মাখা হয় সেরকম করে মেখে নিচ্ছি। ময়দাটা যত ভালোভাবে থেসে থেসে মাখবেন তত রুটিটা নরম হবে। আমি ভালো করে মেখে নিলাম। ময়দাটা মাখা হয়ে গেছে। এবার এতে আমি একটু তেল মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো রেস্টে। ভালো করে ময়দাটা মেখে নিয়েছি, তেল বুলিয়ে নিয়েছি। এবার এটাকে আমি একটা ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এটা যতক্ষণ রেস্টে থাকবে ততক্ষণ আমি উনুনটা ধরিয়ে চিকেনটা রান্না করে নেবো। উনুন ধরে গেছে, কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াতে সরষের তেল দিয়ে দেবো। দিয়ে দিলাম সরষের তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, এখানে আছে লং, এলাচ আর দারচিনি। এগুলো সব আমি তেলের মধ্যে দিয়ে দেবো। এবারে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ কুচি করে রেখেছি, এগুলো এবার তেলের মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব। বারো ভোল্টের এলইডি বিক্রি করতে এসেছিলাম, তুই তখন ঘুমোচ্ছিলি। তুই কিনতিস 12 ভোল্টের এলইডি একটা? কিনে দেবেন না বাবা কালকে? কালকে এলে কিনবি? আজকে বিকেল আসবে, সকালে চলে গেছে। আজকে কি ধোয়া হচ্ছে রে, কাঠগুলো জ্বলছেই না। এখানে গ্রেট করে রসুন আছে, দিয়ে দিচ্ছি। গ্রেট করা আদা আছে, দিয়ে দিলাম। আদা পেঁয়াজ রসুন একটু ভালোভাবে ভেজে নেবো, তারপরে বাকি মশলাগুলো সব দিয়ে কষাবো। পেঁয়াজ রসুন আদাটা ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, মশলাটা একটু ভালোভাবে কষে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় সেই জন্য এর মধ্যে দিয়ে দেবো আমি নুন। নুনটা দিলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি চিনি, এখন হঠাৎ হঠাৎ এমন বৃষ্টি আসছে, একটু আগে এমন বৃষ্টি এলো সব একদম ভিজিয়ে দিয়ে গেল। জামা কাপড় যা মেলা ছিল আবার রোদ দিয়ে দিল। এখন বিরাট রোদ। মশলাটা ভালোভাবে কষে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে।
এবার আমি মাংসটা দিয়ে দেবো। চিকেন কষাটা থেকে এত দারুণ গন্ধ উঠেছে না, উনুনে রান্না বলে মনে হয় দারুণ টেস্ট হবে মনে হচ্ছে, গন্ধটাতেই বোঝা যাচ্ছে। চিকেনটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, এবার আমি টক দই দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো টমেটো সস। টমেটো সসটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর আমি জল দিয়ে দেবো। কোনো রকম কাশ্মীরি লঙ্কা না দিয়ে রংটা কিন্তু খুব ভালো এসছে। এবার আঁচটা খুব জোর এসছে, এতক্ষণ জল ছিলই না। এবার আমি একটু জল দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, যেহেতু এটা কষা করবো, তাই জন্য অল্প জল দিয়ে একটু সেদ্ধ করতে দেবো, বাকি থাক। এবার একটা ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা একবার খুলে দেখবো মাংসটা সেদ্ধ হয়েছে কিনা। আর একটু সেদ্ধ হবে। তখন সেদ্ধ হয়নি বলে আরেকবার ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। এবার আরেকবার দেখবো ঢাকাটা খুলে হয়েছে কিনা সেদ্ধ। এবার মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন মশলা। চিকেন মশলাটা দিয়ে আরেক কিছুক্ষণ আমি একটুখানি ফুটিয়ে নেব, তারপর নামিয়ে দেবো। চিকেন কষাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। চিকেনটা হয়ে গেল, এবার আমি ময়দাটা লোই কেটে নেব। কিছুক্ষণ রেখে দেওয়ার জন্য দেখুন কি সুন্দর ভালোভাবে সেট হয়ে গেছে। রুটিগুলো আমি আগে একটু ময়দা দিয়ে বেলে নেব। প্রথমে আগে আমি এরকম করে একটু বড় বড় করে রুটিগুলো বেলে নেব। এই যে দেখুন, এরকমভাবে আগে প্রত্যেকটা রুটি আগে এরকম করে বেলে নেব আমি।
সব রুটিগুলো বেলা হয়ে গেল। এবার আমি একটা করে রুটি নেব। এই যে এরকমভাবে একটা করে রুটি নেব, এর ওপরে ভালোভাবে তেল বুলাবো। সাদা তেল নিয়েছি, একটু বেশি করে তেল দেবো। দেখুন 4-5 টাইম ভালো করে তেল বুলিয়ে নিয়েছি। এর ওপর থেকে আমি একটু রোল ময়দা ছড়িয়ে দেবো। এরকম করে পুরোটাতে মাখিয়ে নেব। এর ওপরে আমি আরও একটা রুটি দিয়ে দেবো। আবার ওই রকমই আবার এর ওপরে তেল দেবো। ভালো করে তেল বুলিয়ে নিচ্ছি 4-5টা। এর ওপর থেকে আবার রুল ময়দা দিয়ে দিচ্ছি। এর ওপর থেকে আরও একটা রুটি দিয়ে দেবো। আমি এরকম 3টে লেয়ার দিয়ে করছি, আপনারা চাইলে 4টে-5টা ধরেও করতে পারেন। এর ওপর থেকে আমি আরেকটু ময়দা ছড়িয়ে দিলাম। এরপর রুটিটা আমি বড় করে বেলে নেব। বড় করে পাতলা করে বেলে নিতে হবে। এই রুটিগুলো না একদম আমি হালকা হাতে বেলে নিচ্ছি, বেশি চাপ দেব না। এই যে দেখুন কত বড় করে বেলে নিয়েছি, একদম বড় মতো একটা রুটি। এই রকম ভাবে আমি আরো বাকিগুলো বেলে নেব। প্রথমে একটা রুটি নিয়ে নিলাম, এর উপর একটু বেশি করে তেল দিয়ে দিচ্ছি। এর উপর থেকে দিয়ে দিলাম ময়দা। এর উপর থেকে দিয়ে দিচ্ছি আরও একটা রুটি। আবার তেল দিয়ে দিলাম। ময়দা ছড়িয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আরও একটি রুটি। ময়দা দিয়ে এবার বেলে নেব। যত বড় করে বেলবে তত রুটিটা পাতলা হবে। একদম হালকা হাতে বেলে নিচ্ছি। এই যে দেখুন আরও একটি রুটি তৈরি হয়ে গেল। আমরা এই রুটিটা দুধ দিয়ে গুলেছি, তো আপনারা চাইলে জল দিয়েও গুলতে পারেন, তবে দুধ দিয়ে মাখলে আমার মনে হয় একটু টেস্ট হবে। এই যে দেখুন আরও একটি রুটি ওই একইভাবে আমি তৈরি করে নিলাম। সব রুটিগুলো আমার বেলা হয়ে গেল। এবার আমি এগুলো সেঁকে নেব। তাওয়া গরম হয়ে গেছে, এবার আমি রুটিটা তাওয়ার মধ্যে দিয়ে দেবো। আর একটা পিঠ উল্টে দিচ্ছি। তাওয়ার মধ্যে রুটিগুলো একটু উল্টে পাল্টে ভালোভাবে সেঁকে নেব। রুটিগুলো একটু খুন্তি দিয়ে ভালোভাবে 4-5টা চেপে চেপে দিচ্ছি, তাহলে রুটিটা ভালোভাবে সেঁকা হয়ে যাবে। এই যে দেখুন তাওয়াটা গরম হওয়ার সাথে সাথে ধার থেকে এগুলো সব লেয়ারগুলো ছাড়তে শুরু করেছে। এই যে দেখুন কি সুন্দরভাবে ছেড়ে আসছে। এগুলো আমি ভাঁজ করে এগুলো আমি হটপটে ঢুকিয়ে রাখবো, তাহলে গরম থাকবে।
একটা রুটি এরকমভাবে তুলে নিয়ে আরেকটা পাত আমি উল্টে দেবো এরকমভাবে, তারপরে রুটিটা এরকমভাবে সুন্দরভাবে তুলে নিলাম। দেখুন কি সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। এই রুটিটাও হয়ে গেছে। এই যে দেখুন একদম কাগজের মতো পাতলা রুটি, আমার হাতটা পর্যন্ত বোঝা যাচ্ছে নিচ থেকে, এতটাই পাতলা হয়েছে রুটিটা। একটা সাইড হয়ে গেছে আর একটা সাইড উল্টে দিচ্ছি। রুটিগুলো সেকার সময় না আঁচটা একটু বেশি করে দিয়ে রাখতে হবে, তাহলে লেয়ারগুলো আরামসে উঠে আসবে। এই দেখুন কি সুন্দরভাবে উঠে চলে আসছে। আর একটা সাইড উল্টে দিচ্ছি। এই রুটিটাও হয়ে গেছে, তুলে নিচ্ছি। একদম কাগজের মতো পাতলা রুটি হয়েছে, আমার হাতটা পর্যন্ত বোঝা যাচ্ছে। এটাই শেষ রুটি, দিয়ে দিলাম। এই রুটিগুলো এতটাই পাতলা হয় যে 4টে খায় সে 8টা রুটি খেয়ে নেবে আরামসে, খুবই পাতলা রুটি। এবার খেয়ে দেখবো কেমন হয়েছে। অংশু যেহেতু এরকম চিকেন খায় না, তাই আমাকেই খেয়ে দেখাতে হচ্ছে, তাছাড়া ওই খেত, ওই চিকেন পকোড়া খায়। চিকেনটা দারুণ টেস্ট হয়েছে, আর রুটিটা এত নরম হয়েছে মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে। পাতলা হয়েছে খুব। খুব পাতলা হয়েছে। দারুণ টেস্ট হয়েছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা করছি পরের ভিডিওতে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে আর সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে আমাদের পাশে থাকবেন।